আর বিবাহ করিতে যত আগম সন্তানের আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে আর বিবাহ করিতে যত আগম সন্তানের কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত কিন্তু হায় বর্তমানে হতেছে এমন বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ কেউ সোনাটা পয়সা নিচ্ছে কেউ টাকা করি কেউ জমি জায়গা নিচ্ছে কেউ নিচ্ছে বাড়ি আবার কত পাখি বলে নিব না কপন আর বেটা বেটি সাজিয়ে দিকে বিয়াই আপন টাকার বেলায় সাধু সাজে জমির বেলায় চোর বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর চোর লোকে চুরি করে অন্ধকার হলে বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে হাইরে বেটার বাপ তুমি এমনি লোভি হলে টাকার বদলে বেটা বিক্রি করিলে সাগর দিঘির হাটে শুনি বিক্রি হয় পাঠা পাঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা হাইরে বেটার বাপ তুমি এমনি লোভি হলে পাঠার মতো বেটা বিক্রি করিলে তোর জন্য কত নারী বিষ পান করে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে এর জন্য কে বাদাই জান বেটার বাপ শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ আয়না লইয়ে হাতে নিজে হাতে মাথার চুল কৈচি দিয়ে কাটে নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে বুক ফুলিয়ে জামার মাপ দেয় দরজিকে পেটে কাটা পিঠে কাটা নেই কবতাম বুকে 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে আবার কত বোনের জামা পা বরাবর হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা বলো দেখি ও বন্টি মাথা কেন ফাঁকা গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে এসব কথা বলতে গেলে বোঝা ওটা তাই সবার চেয়ে বেশি লাভ চামড়া ব্যবসায় নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে ডিস্কো মানে ন্যাংটা নাচে সব লোকে জানে প্রসঞ্জিত নেচে গেল সাগর দিঘি ময়দানে আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা বিয়ে সাদি নেই কো তাদের নেই কো পরিচয় প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয় আবার কত বোনকে দেখি বাজারেতে ঘুরে লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান্ট পরে সত্য কথা বলছি আমি রাগ করে তো করুক নারী পুরুষ সবাই মিলে পড়তেছে সুটবোর্ড যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে টাকায় আছে বলে যদি চোরে পকেট কাটে চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে একই নীতি নারীর গতি বোঝা মুশকিল অধিক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল আবার কত বোন বলে আমরা বড় সতী পর পুরুষের মুখ দেখি না ঘরের ভিতর থাকি কি বলি লজ্জার কথা বলতে পারি না হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা